একেবারে সব কিছু অরিজিনাল কন্ডিশনে আছে, হ্যাঁ। জাস্ট ক্লিক গ্লাস একটু স্ক্র্যাচ আছে, তবে মেইন ক্যামেরা কোনো স্ক্র্যাচ নেই। একেবারে সব কিছু অরিজিনাল, এখনো খোলা হয়নি, খোলা বা রিপেয়ার হয়নি, একেবারে ফুল ফ্রেশ। এটা মাদারবোর্ড বা অরিজিনাল ডিসপ্লে লাগিয়ে দেওয়া যাবে। ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার টেলিকম। এটা ভেরিয়েন্ট হলো রেডমি নোট 9, আপনার 128 জিবি, হ্যাঁ, 4+2, আর হলো র্যাম হলো 4+2, আর রম হলো 128 জিবি, ঠিক আছে। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, সব কিছু একেবারে ফ্রেশ, ঠিক আছে, দেখে নিতে পারবেন। ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। অ্যাডমিন ডিল করে নিতে পারবেন। অ্যাডমিন ডিল যদি না বোঝেন তাহলে কুরিয়ার কন্ডিশনে সারা দেশে মাল পাঠানো যাবে। আপনি মাল দেখে তারপরে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। মাল বাবদ অগ্রিম কোনো টাকা না হয় না। লাগলে জানাবেন। আমার দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।